এই ভিডিওতে আজকে আলোচনা করব যে শিশুর অর্থাৎ নবজাতক শিশুর পিরিয়ডিক ব্রিদিং নিয়ে। অনেক সময় দেখা যায় যে বাচ্চা ঘুমিয়ে আছে, তখন এই পিরিয়ডিক ব্রিদিং আপনি লক্ষ্য করতে পারবেন, অর্থাৎ থেমে থেমে শ্বাস নেওয়ার যে ব্যাপার সেটা লক্ষ্য করতে পারবেন। প্রত্যেকটি বাচ্চা এটা করে, এটা স্বাভাবিক বিষয়। কি হয়, কখনো মনে হয় যে আপনার এই নবজাতক খুব গভীরভাবে একবার শ্বাস নিয়ে নিল, কিছুক্ষণ থেমে থাকলো, তারপর আবার বেশ জোরে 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 একটা শ্বাস নিচ্ছে দ্রুত, আবার তারপরে কিছুক্ষণ দ্রুত নিয়ে নিল, নিয়ে 10 সেকেন্ডের বিরতি দিয়ে আবার স্বাভাবিক শ্বাস নিচ্ছে। এরকম থেমে থেমে শ্বাস নেওয়ার প্রবণতা যদি আপনার নবজাতকের থাকে, ভয় পাওয়ার কিছু নেই। এটা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যাবে। কিন্তু কোন সময় বা কোন কোন লক্ষণগুলো দেখলে আপনি জানবেন যে পিরিয়ডিক ব্রিদিংটাও আপনার বেবির জন্য একটু খারাপের দিকে যাচ্ছে, অর্থাৎ তার একটু শ্বাসকষ্ট হচ্ছে, কীভাবে বুঝবেন সেটা নিয়েই আজকের এই ভিডিও, এবং সেটাই আমি ধাপে ধাপে আজকে বলে দেবো। তাহলে শিশুর শ্বাসকষ্ট হচ্ছে কিনা বা এই থেমে থেমে শ্বাস নেওয়াটা কখন খারাপ এবং কখন ডাক্তারের কাছে যাবেন, সেইগুলোরই লক্ষণ হলো, প্রথম যেটি বলবো সেটি হলো যে এই পিরিয়ডিক ব্রিদিং অর্থাৎ থেমে থেমে শ্বাস নেওয়া, এই বিরতির সময়টা যদি 10 সেকেন্ডের বেশি স্থায়ী হয়, তাহলে অবশ্যই ডাক্তারবাবুকে জানাতে ভুল করবেন না। দ্বিতীয়ত, এই শ্বাস নেওয়ার সময় যদি গোগানোর মতো কোনো আওয়াজ করে, হয়তো গুগিয়ে গুগিয়ে শ্বাস নিচ্ছে, তাহলে কিন্তু আপনি একটু এই বিষয়টি লক্ষ্য করবেন। আরেকটি বিষয় খেয়াল করবেন যে একটানা কাশি বা একটানা হাঁচি বা একটানা যদি সর্দি লাগার সমস্যা থেকে থাকে, তাহলেও কিন্তু আপনি একটু শ্বাস প্রশ্বাসের দিকে লক্ষ্য রাখবেন। দ্বিতীয়ত বলবো, যখন এই নবজাতক শ্বাস নিচ্ছে, তার যে পাঁজরা, এই পাঁজরার হাড়গুলি যদি দেবে দেবে যায়, অর্থাৎ যতবার শ্বাস নিচ্ছে ততবার এই পাঁজরাগুলো ভিতর দিকে নেমে যাচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই আপনি ডাক্তারবাবুর শরণাপন্ন হবেন। আরেকটি বিষয় সেটি হলো, শ্বাস নিতে নিতে আপনার বাচ্চা যদি নীলচে হয়ে যায় শরীর, তাহলে কিন্তু অবশ্যই দ্রুত আপনি ডাক্তারবাবুর কাছে যাবেন, কখনো এটা নিয়ে বসে থাকবেন না। এরপর এই শ্বাসটা যদি খুব দ্রুত নেয়, এই নিঃশ্বাস নেওয়াটা যদি মিনিটে 60 বারেরও বেশি হয়, তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর শরণাপন্ন হবেন এবং প্রত্যেকটি ধাপ সুন্দর করে খুলে ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করবেন। নিঃশ্বাস নেওয়ার সময় যদি শিশুর নাক ক্রমাগত ফুলে যায়, যতবারই নিচ্ছে মনে হচ্ছে কষ্ট করে শ্বাস নিচ্ছে, নাকটি ফুলে ফুলে যাচ্ছে, এবং তার সাথে সাথে যদি খাওয়া দাওয়া একদমই ঠিকঠাক না করে, তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর শরণাপন্ন হবেন। এই আগের যে লক্ষণগুলো বললাম, তার সাথে যে বয়সে বাবুর যেসব অ্যাক্টিভিটি করার কথা সেই সব অ্যাক্টিভিটি না করে যদি আস্তে আস্তে সে নিস্তেজ হয়ে পড়ে, তাহলে কিন্তু অবশ্যই ঘরে বসে না থেকে ডাক্তারবাবুর শরণাপন্ন করেন। হতে পারে যে আপনার বাবুর একটু হলেও শ্বাসকষ্ট হচ্ছে, ভয় পাবার কিচ্ছু নেই। নবজাতককে নিয়ে চললে বিভিন্ন রকম অভিজ্ঞতা আপনার আসবে, এবং কোন কোন বিষয়ে কী কী পদক্ষেপ নেবেন সেই সব নিয়ে আমার এই ভিডিওটি, আমার এই চ্যানেল, আপনাদের পাশে দাঁড়ানোর উদ্দেশ্যই আমার কাজ। আমার ভিডিওতে একবার দেখে নেবেন এবং তার সাথে সাথে আমার চ্যানেলটিতে প্রতিনিয়ত নজর রাখবেন এবং পুচকেটাকে নিয়ে সুস্থ এবং স্বাভাবিক থাকবেন। ধন্যবাদ।